আজকের টপিক হলো পেট্রোল এবং ডিজেল ইঞ্জিনের মধ্যে পার্থক্য। তোমরা মনোযোগ দিয়ে আজকের টপিকটি খুব ভালো করে শুনবে, খুব গুরুত্বপূর্ণ একটি টপিক। পেট্রোল ও ডিজেল ইঞ্জিনের মধ্যে প্রথম পার্থক্যটি হল লোয়ার ইনিশিয়াল কস্ট, অর্থাৎ পেট্রোল ইঞ্জিন ডিজেল ইঞ্জিন থেকে কম খরচাজনক, অর্থাৎ পেট্রোল ইঞ্জিনের দাম কম, এবং ডিজেল ইঞ্জিন হায়ার ইনিশিয়াল কস্ট, অর্থাৎ ডিজেল ইঞ্জিনের দাম পেট্রোল ইঞ্জিনের তুলনায় বেশি। দ্বিতীয়টি হল পেট্রোল ইঞ্জিন রিকোয়ার্স ফ্রিকোয়েন্ট ওভারহোলিং, অর্থাৎ পেট্রোল ইঞ্জিনে ফ্রিকোয়েন্ট ওভারহোলিংয়ের দরকার হয়, কিন্তু ডিজেল ইঞ্জিনের ক্ষেত্রে ওভারহলিং অফ ডিজেল ইঞ্জিন ইজ ডান আফটার এ লং টাইম, অর্থাৎ অনেক সময় পর ডিজেল ইঞ্জিনে ওভারহলিং হয়। এরপর 3 নম্বর পার্থক্যটি হলো পেট্রোল ইঞ্জিনের ক্ষেত্রে ফুয়েল কনজামশন ইজ পেট্রোল ইঞ্জিন ইজ হাই, অর্থাৎ পেট্রোল ইঞ্জিনের ফুয়েল কনজামশন অনেক বেশি ডিজেল ইঞ্জিনের থেকে, এবং ডিজেল ইঞ্জিনের ক্ষেত্রে ফুয়েল কনজামশন ইন ডিজেল ইঞ্জিন ইজ লেস, অর্থাৎ পেট্রোল ইঞ্জিনের থেকে ডিজেল ইঞ্জিনের ফুয়েল কনজামশন অনেকটাই কম। এবার পেট্রোল ইঞ্জিনের বলেছে যে পেট্রোল ইঞ্জিনের ক্ষেত্রে স্পার্ক প্লাগ ফিট করা থাকে, অর্থাৎ পেট্রোল ইঞ্জিন ইজ ফিটেড উইথ এ স্পার্ক প্লাগ, আর ডিজেল ইঞ্জিনে ইনজেক্টর ব্যবহৃত হয়, অর্থাৎ ইট ইজ ফিটেড উইথ এ ফুয়েল ইনজেক্টর ফর ডিজেল ইঞ্জিন। এবার পেট্রোল ইঞ্জিনের ক্ষেত্রে লেস পাওয়ার ইজ প্রডিউসড ডিউ টু লোয়ার কম্প্রেশন রেশিও, অর্থাৎ পেট্রোল ইঞ্জিনে কম্প্রেশন রেশিও লো থাকায়, অর্থাৎ কম থাকায় এখানে কম পরিমাণে পাওয়ার উৎপন্ন হয়, কিন্তু ডিজেল ইঞ্জিনের ক্ষেত্রে ডিউ টু হায়ার কম্প্রেশন রেশিও মোর পাওয়ার ইজ প্রডিউসড, ডিজেল ইঞ্জিনের কম্প্রেশন রেশিও খুব উচ্চ বলে এখানে বেশি পরিমাণে পাওয়ার বা শক্তি উৎপন্ন হয়। এবার পার্থক্যটি হলো পেট্রোল ইঞ্জিনের ক্ষেত্রে কম্প্রেশন রেশিও ইজ লো, অর্থাৎ পেট্রোল ইঞ্জিনের কম্প্রেশন রেশিওটাই ডিজেল ইঞ্জিনের তুলনায় কম, এবং ডিজেল ইঞ্জিনের কম্প্রেশন রেশিও পেট্রোল ইঞ্জিনের তুলনায় বেশি। কম্প্রেশন রেশিও বলতে বোঝায় টোটাল ভলিউম আর ক্লিয়ারেন্স ভলিউমের অনুপাতকে আমরা বুঝি, অর্থাৎ এখানে যদি একটি ম্যাথমেটিক্যাল সূত্র দেওয়া আছে V1 প্লাস V2 বাই V2। এরপরে পার্থক্যটি হলো দ্য পেট্রোল ইঞ্জিন কম্প্রেসড এ মিক্সচার অফ এয়ার অ্যান্ড ফুয়েল which is ignited by an electric spark, অর্থাৎ স্পার্ক প্লাগের সাহায্যে এখানে এয়ার এবং ফুয়েল মিক্সচার অর্থাৎ পেট্রোল মিক্সচারটি স্পার্ক হয়, কিন্তু ডিজেল ইঞ্জিনের ক্ষেত্রে সেটা ইনজেক্টর ব্যবহৃত করা হয়। দ্য ডিজেল ইঞ্জিন কম্প্রেসড অনলি এ চার্জ অফ এয়ার অ্যান্ড ইগনিশন ইজ ডান বাই এ হিট অফ কম্প্রেশন, পেট্রোল ইঞ্জিনের ক্ষেত্রে এয়ার ফুয়েল মিক্সচারটি একবারে ইনটেক হয়, আর ডিজেল ইঞ্জিনের ক্ষেত্রে শুধুমাত্র এয়ারটি ইনটেক হয় ফার্স্ট স্ট্রোক অর্থাৎ সাকশন স্ট্রোকের ক্ষেত্রে। নেক্সট ওয়ান হলো দ্য পেট্রোল ইঞ্জিন ওয়ার্কস অন অটো সাইকেল, অর্থাৎ পেট্রোল ইঞ্জিন অটো সাইকেল অনুযায়ী চলে। অটো সাইকেলটি হলো একটি কনস্ট্যান্ট ভলিউম সাইকেল, আর ডিজেল ইঞ্জিন ওয়ার্কস অন ডিজেল সাইকেল দ্যাট ইজ অন কনস্ট্যান্ট প্রেশার, অর্থাৎ ডিজেল ইঞ্জিন ডিজেল সাইকেল দ্বারা চলে। ডিজেল সাইকেল হলো কনস্ট্যান্ট প্রেশার সাইকেল। এরপর পেট্রোল ইঞ্জিনে এয়ার এবং পেট্রোলটি মিক্সড হয় কার্বোরেটরের মধ্যে এবং সেখান থেকে সিলিন্ডারের মধ্যে প্রবেশ করে, অর্থাৎ দ্য এয়ার অ্যান্ড পেট্রোল আর মিক্সড ইন দ্য কার্বোরেটর বিফোর দে এন্টার ইনটু দ্য সিলিন্ডার। এবং ডিজেল ইঞ্জিনের ক্ষেত্রে দ্য ফুয়েল ইজ ফিড ইনটু দ্য সিলিন্ডার বাই এ ফুয়েল ইনজেক্টর অ্যান্ড ইজ মিক্সড উইথ এয়ার ইনসাইড দ্য সিলিন্ডার, অর্থাৎ বাতাসের সাথে ডিজেলটি মিক্সড হবে সিলিন্ডারের ভেতরে। আশা করছি তোমাদের ক্লাসটা খুব ভালো লেগেছে। নেক্সট ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। থ্যাংক ইউ।